নমস্কার দর্শক বন্ধুরা, আমি ঘরোয়া রান্নাঘর থেকে অপর্ণা বলছি। আজকে আমি রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। বিস্কুট বানাবো। আমি নানখাটাই বিস্কুটটা বানাবো। কী কী উপকরণ লাগবে আর দেখিয়ে দিই। আসুন, আমি এই হাফ কাপ বাটার নিয়েছি 50 গ্রাম। 100 গ্রাম বাটারের অর্ধেকটা নিয়েছি 50 গ্রাম। আর এই 100 গ্রাম ময়দা নিয়েছি। 1/3 কাপ এই বেসন নিয়েছি। আর 2 টেবিল স্পুন সুজি নিয়েছি। এই আর 50 গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি। এই উপকরণ দিয়ে আমি নানখাটাই বিস্কুটটা বানাবো। দর্শক বন্ধুরা, এবার আমি বাটারটা দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে এবারে আইসিং সুগারটাও দিলাম, যেটা আমি পিষে রেখেছিলাম বাড়িতে। এই দুটোকে এবার বিট করতে হবে খুব ভালো করে, ফ্লফি না হওয়া পর্যন্ত। এরপরে পরের উপকরণ। এইরকম ফ্লাফি হওয়া পর্যন্ত এটাকে বিট করে যেতে হবে। আমার এটা বাটার বিট করা হয়ে গেছে সুগার দিয়ে। এবার আমি এতে ময়দা দেবো। দর্শক বন্ধুরা, এবার বাকি উপকরণগুলো দিচ্ছি। এটা আমার 50 গ্রাম বাটার, 50 গ্রাম সুগার আর 100 গ্রাম আমি ময়দা নিয়েছি। এই মেজার আমার। তার মধ্যে হাফ কাপ বেসন, 1/4 কাপ আর 2 টেবিল স্পুন সুজি। এগুলিকে ভালো করে এখন চেলে নেব। এবার এটাকে মিশিয়ে নিয়ে মাখতে হবে। তবে এখানে হাত ইউজ করলেই ভালো। হাত দিয়ে একটা সফট ডো তৈরি করতে হবে। আমার ডোটা হয়ে গেছে। ঠিক নরম এরকম একটা সফট ডো তৈরি হবে। এবার এটাকে রেস্টে 10 মিনিট রাখতে হবে। এটা 10 মিনিট রেস্টে থাক। মাইক্রোওয়েভে প্রিহিট করে নিচ্ছি। সিলেক্ট করলাম। 180 ডিগ্রিতে প্রিহিট হচ্ছে। আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি ট্রেটার মধ্যে। এবার আমার রেস্ট করানো হয়ে গেছে ডোটা। এবার আমি আস্তে আস্তে একটা করে বানাবো। এমনি টিপে একটা করে করে বানাতে হবে।
দর্শক বন্ধুরা, আমার একটা বল বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। এবার একটু দুধ ব্রাশ করে দেবো, একটু মিল্ক ব্রাশ করে দিই। আমি এর উপরে একটু করে বাদাম দিয়ে দিই, কাজু। এবার 180 ডিগ্রিতে আমি এটা দিয়ে দিলাম মাইক্রোতে। 15 মিনিটের জন্য আমি দিলাম। কুড়ি মিনিট দিলাম। এবার স্টার্ট দিয়ে দিই। আমার এটা হয়ে গেছে, 20 মিনিট দিয়েছিলাম, টাইম শেষ হয়েছে। এবার দেখি। দর্শক বন্ধুরা, আমার নানখাটাই বানানো হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হোক, রেস্টটা 15 মিনিটে আমার কমপ্লিট হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমার নানখাটাই বিস্কুট বানানো হয়ে গেছে। এটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের পরিচিতের কাছে, আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দেবেন। কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো রাখছি।